সমুদ্র যদিও অনেক বিশাল, মাঝে মাঝে সে নতজানু হয়, ঠিক যেমন করে সে আমাদের পা ভিজিয়ে দেয় প্রবল ঢেউয়ের স্রোতে। যদিও তোমার মন অনেক বিশাল, তারপরও তো তুমি নতজানু হও না সমুদ্রের মতো। এত বিশাল সমুদ্র যদি নতজানু হতে পারে মানুষের কাছে, প্রকৃতির কাছে, তবে তুমি তা পারবে না কেন? আমি বা কেন পারবো না নতজানু হতে? তুমি বলেছিলে চলো সমুদ্র দেখতে যাই। আমরা দুজনে গিয়েছিলাম সমুদ্র দেখতে। বিশাল এই সমুদ্র দেখে আমি অবাক হয়ে ভেবেছিলাম, এত বিশাল সমুদ্র। আমরা দুজনে হেঁটেছিলাম সমুদ্রের তীর ধরে ধরে, অনেক অনেক দূর হেঁটেছি, ভেজা বালি পায়ে ফেলে, পায়ে পিষে। ওরা তো আমাদেরকে কিছু বলেনি। নরম বালি আমাদের পদযুগলের সমস্ত যন্ত্রণা গায়ে মেখে নিয়েছিল, তারপরও বলেনি আমাদেরকে কষ্ট দিচ্ছ কেন। এই যে বিশাল বিশাল ঢেউ জলরাশির, তারা আমাদের পদযুগল ভিজিয়ে দিচ্ছিল। নরম বালি, জলরাশি, সব কিছু মিলিয়ে অদ্ভুত অপরূপা সুন্দর চারপাশ। তুমি আর আমি বিলীন হয়ে গিয়েছিলাম প্রকৃতির মাঝে। তারপর আর বহুদিন বহু বছর তোমার সাথে আমার তেমন মনোমালিন্য হয়নি, কারণ আমরা দুজনেই শিখেছিলাম নতজানু হতে। যে সমুদ্র এত বিশাল, সে নতজানু হয় মানুষের কাছে, প্রকৃতির কাছে। আমরা কেন পারবো না মিলেমিশে থাকতে? সেই থেকে আমরা দুজনে ভালো আছি, বেশ ভালো আছি।